আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আন্নু সর্দার নিউ ইয়র্ক থেকে লাইভে আসলাম। আজকে নিউ ইয়র্কে সুন্নস্টম হচ্ছে সেটা দেখানোর জন্য। সুন্নস্টমে যাই, আপনারা দেখেন পারেন আলাপ হবে। দেখেন এইটা হলো অবস্থা। তবে আজকের যে সুন্নস্টম সেটা আগের গত সপ্তাহের সুন্নস্টমের চেয়ে অনেকটা হালকা এবং স্থায়ীও কম হবে। কারণ গত সপ্তাহে যে স্নোস্টর্ম হয়েছে সেটা স্নো পড়ার পরিমাণ ছিল প্রায় 2 ফুটেরও বেশি। আর আজকে যে স্নোস্টর্ম হইতেছে এটা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি বা 1 ফুট পড়তে পারে। তবে ভালোর দিক একটা, সেটা হলো বাতাস নাই, বাতাসের সমস্যা নেই। বাতাস আছে সামান্য, কিন্তু গত সপ্তাহে স্নোস্টর্মে প্রচুর বাতাস ছিল, ঝড় ছিল। দেখতে পাইতেছি কি অবস্থা। আমার আজকে লাইভে আসার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হলো স্নোস্টর্মটা দেখানোর জন্য। গত সপ্তাহে ভয়ে বাইরে যেতে পারি নাই, কারণ প্রচুর বাতাস ছিল। বাতাসই সবচেয়ে সমস্যা করে এখানে। আজকে তাপমাত্রা অত বেশি না, তাপমাত্রা কম, মাইনাস বা মাইনাসের মতোই। 34 রাইট নাও, 33-তে মাইনাস হয়। দেখেন অবস্থাটা। আজকে বাতাসটা যাইতেছে নর্থ থেকে সাউথে, আশা করি দেখতে পাইতেছেন। আল্লাহর কি রহমত, আল্লাহর কি কুদরত। এই আমেরিকার মধ্যেই কিছু জায়গা আছে, ওইসব জায়গায় প্রচুর প্রচুর গরম। তার মানে এখনো সেখানে মানুষ বেঁচে যাইতে পারে। ওই জায়গায় একটা পুলিশের গাড়ি যাইতেছে। আর এখানে স্নো পড়তেছে। এটা বাঙালি একটা রেস্টুরেন্ট এবং একটা গ্রোসারি। আমি রসুন, হ্যাঁ ভাই সাবধান আছি, অসুবিধা নাই। মনিরুজ্জামান মনির ভাই, সাবধান ভাই হন, যত শুভকামনা রইল। থ্যাংক ইউ মনিরুজ্জামান মনির। হ্যাঁ, আসলে পৃথিবী থাইমা নাই, বসেও নাই, চলতেছে, চলবে, এটাই নিয়ম। এর মধ্যে দেখেন ওই যে কতটুকু বাচ্চা নিয়ে এক মহিলা যাইতেছে, গাড়ি চলতেছে। তবে এইবার স্ট্রমে এমার্জেন্সি ঘোষণা করে নাই, আগের বার এমার্জেন্সি ছিল। আমার হিসাব মতে এই সুনোটা আজকে এখন বাজে 12:30, 12:34, হয়তো 4টা পর্যন্ত পড়বে, কিন্তু আবহাওয়ার হিসাব অনুযায়ী পড়বে। দেখেন একটা গাড়ি যেতেছে, এই সুযোগের মধ্যে গাড়ি চলতেছে।
আবহাওয়ার হিসাব মতো সোনোতে আসতে হবে আজ সন্ধ্যা 9টা পর্যন্ত। আসলে আমি জানি এই যে এখানে যে অবস্থাটা এখন চলতেছে, এটা ছবিতে হয়তো পুরোটা আসবে না, জোর যাবে না। মাহবুব হাসান, নানা কেমন আছো? যাই সজীব আমার সাথে আছেন, এমডি সজীব আছেন আমার সাথে। হ্যাঁ নানা, তুমি তো এখন দেশে আছো, ভালো আছো, শান্তিতে আছো। আমাদের এই বরফের মধ্যেই থাকতে হবে। আসলে এটা একটা আনন্দ আমার, এটা সত্যি কথা বললে আমি বরফ এত ভালো লাগে, বরফ পড়লে আমার কাছে খুব আনন্দ হয়। আমি যখন বাংলাদেশে থাকতাম তখন যখন বর্ষাকালে পানি বাড়তে থাকতো, ওই সময়টা আমার কাছে খুব ভালো লাগতো। দেখেন অবস্থাটা, এখন বাজে 12টা 35, মানে দুপুর 12টা 35। আবহাওয়া অফিস বলছে এরকম শোনো আজকে রাত 9টা পর্যন্ত পড়বে। কারণ আগেরও সোনো ছিল, তার উপরে আবার এখন পড়তেছে। সিটিতে সোনো ক্লিনের গাড়ি আছে, ওগুলি আসে লবণ ছিটায়, পরিষ্কার করে। এখন তো সোনো পড়তেছে, এখন গাড়ি এখনো বাইরে নেই, বাইরে এসে হাইওয়েগুলিতে আছে, ওরা সোনো ভিতরে লবণ ছিটায়, লবণ ছিটাইলে সোনোগুলো গলে যায়। আমার চশমা ঝাপসে আসছে, দেখতে পারতেছি না। মাহবুব হাসান, না না তুমি কি একটু বলবা আমার কথা কি শোনা যায় আর ছবি কি দেখা যায়? না না একটু জানাও তো আমারে। হ্যাঁ রাত 9টা, এখানকার রাত 9টা, এখন দুপুর 12:30। বাংলাদেশের সকাল 8টায় সময় শেষ হবে। হ্যাঁ নৌকা পাইতে অনেক মজা, সেই জন্যই তো পানি হইলে আমার ভালো লাগতো। আমার একটা স্পেশাল নৌকা ছিল, ছোট্ট একটা নৌকা ছিল। আর বাইরে রাখা অনেক কষ্ট। দেখেন গাড়ি চলতেছে, এই যে গেল সবুজ রঙের, এটা ট্যাক্সি। এটা অবশ্য প্রাইভেট গাড়ি, ট্যাক্সি না। গাড়ি চলতেছে তবে খুব কম। এই প্যান্ডামিকের ভিতরে জীবন তেমনি থামা, তারপরে এই শোনো এখানে একটা ঘটনা ঘটে। ও ভাইরা, আমি একটু আমার গাড়িটার কাছে যাবো, দেখি আমার গাড়িটার কি অবস্থা। এটা আমার গ্যারেজ, গাড়ি রাখার জায়গা। এই জায়গাটা সবসময় পরিষ্কার করে রাখা হয়, যার জন্য
এখানে শুধু নাই। আমি জানি না আমার গাড়ির কি অবস্থা, সে দেখেন চন্দ্রপুর পাহাড় সমুদ্র। Oh my goodness, এই দেখেন, এই শেষের গাড়িটা আমার, কালো গাড়িটা, উইপার বেলেটটা দাঁড়া করে না, দেখেন অবস্থা। আসছিলাম যে গাড়িটা একটু পরিষ্কার করা যায় কিনা, কিন্তু সম্ভব না, দেখা যায়। থ্যাংক ইউ সজীব। সুমন হালদার কাকা, আমি আমার গাড়ির কাছে আসছি, আসলে লাইফে আসছি সোনোটা দেখানোর জন্যই। আমি কোথাও যাইতেছি না এখন। এটা হলো আমার বাসার পিছন সাইডটা, গাড়ির পার্কিংয়ের জায়গা। এই যে সামনে যে গাড়িটা দেখা যায়, এটা আমার গাড়ি। এই যে আমার গাড়ির উপরে বরফ স্তূপ হইতেছে, এখানে পরিষ্কার করা সম্ভব না, পরে আসবো পরিষ্কার করতে, সোনু পরে শেষ হইলে। সোনু পড়ার পরে এখানে আর কেউ আসে নাই, আমি যা আসছি পায়ের দাগগুলি দেখা যেতেছে। এমনি সাইফুল ইসলাম আছেন আমাদের সাথে, হাসান কে এম আমাদের সাথে, আমার সাথে আছেন এস এম আব্দুল মান্নান অ্যান্ড সোহেল খান আছেন আমার সাথে। আসলে আমি বাইরে যে একটু দেরি করে ফলাইছি, বাংলাদেশ রাত 10:30 একটু বেশি বাজে। হাফিজ খান, কেমন আছো? তুমি এখন আছো কোথায় হাফিজ? এই যে অবস্থা, একদিন পরিষ্কার করতে অলরেডি নেমে গেছে। আসলে এই যে জায়গাগুলি দেখা যায় না, এই যে সামনে বাড়ির সামনে যে জায়গা, এই জায়গাগুলি যারটা তার পরিষ্কার রাখতে হয়। যদি এইখানে বরফ থাকা অবস্থায় পিছলে উপরে পরে যদি অ্যাক্সিডেন্ট করে, তাহলে খবর আছে। যার বাসার সামনে পড়ে তার বিরুদ্ধে কেস হয়। গ্রিন, এটা হলো গ্রিন ট্যাক্সি। কিছু কিছু ট্যাক্সি চলতেছে এখনো। মনিরুজ্জামান মনির ভাই, আমার বাড়ির কাজ তো আমি নাই এখন। হ্যালো স্বর্ণালী, রাইমা কেমন আছে? হুদা ভাই,
অনেকদিন যোগাযোগ হয় না, কিছুদিন পরে কল দিয়ে না বাসা গেলে। আমাদের নুরুল হুদা এবং নাজিম উদ্দিন দুজনেই দেখতেছেন। রকুন বিন শাহ আলম আছেন আমার সাথে। রায়ান ডালি, হ্যালো হ্যালো রায়ান, এমডি রায়ান ঢালি, হ্যালো। রবিকুল আলম, মোহাম্মদ উমর ফারুক, ওয়াসিম, রবি কল দিস, কথার দরকার। চলতেছে কিছু ট্যাক্সি এখনো চলতেছে। আজকে সোনো কথার পড়ার কথা শুনে গতকালকে যত দোকান ছিল গ্রোসারি সব খালি করে ফেলেছে মানুষ কিনা। আসলে সব জায়গার মানুষই একই খাসালত, বাংলাদেশ, আমেরিকা, ইউরোপ, সব জায়গার মানুষ সাদার কালো বলতে কোনো কথা নাই। সবারই খাসালতের অনেকটা মিল আছে। উকে চলে, উতাসে চলে। জাহিদুল ইসলাম মিল্টন, হ্যালো মিল্টন, কেমন আছো? তোমাদের বাসার সবাই কেমন আছে? মিল্টন, তুমি কি আমার কথা শোনো? ছবি দেখা যায়? মোহাম্মদপুর ইউনিয়নের প্রথম চেয়ারম্যান বাদশা খান। আসলে তোমার নামটা আমি জানি না। দাদা এরকম কদিন থাকবে না, কদিন না, এখন বেলা 12:30, আজকে রাত 9টা পর্যন্ত থাকবে। এর আগের সোনোটা ছিল 3 দিন, এবার থাকবে 24 ঘন্টা। আগের বার সোনো বসে 2 থেকে 2.5 ফুট, আর এবার পড়বে 8 থেকে 1 ফুট বা 10 ইঞ্চি। আজকে সোনোটা অনেক ভিজা, যার জন্য গাছের মধ্যে সোনো লটকে আছে। আজকে সোনোটা ভিজা হওয়ার কারণ হইল তাপমাত্রা মাইনাসের কিছুটা উপরে আছে। এখানে মাইনাস হয় 33 ফারেনহাইটে, এখন আছে 34। আমি কি অবস্থা আছি একটু দেখাই। এই যে আমার অবস্থা, গাড়ির উপরে যেমন পড়ছে শোনো, আমার মাথার উপরে সেম অবস্থা। সবাই ঢাকা আছে, শুধু হাতটা ঢাকা নাই, যার জন্য হাতটার জন্য একটু অসুবিধা হইতেছে। এই যে গাড়িটা আসতে দেখা যায়, ও সরি, এটা বরফ পরিষ্কার করতেছে, যে গাড়িটা বরফ পরিষ্কার করতেছে। আমি মোহাম্মদ কামাল খান। ও আসলে সরি, ভুলে গেছিলাম তোমার নাম। আফসার মোহাম্মদ আছেন আমার সাথে।
আসলে কি বলবো, প্রাকৃতিক তার কাজ চালায় যাইতেছে, মানুষ জয় করার চেষ্টা করতেছে। প্যান্ডামিকের অবস্থা বাংলাদেশে তো শুনি ভালো, কিন্তু আমেরিকার অবস্থা এখনো খুবই খারাপ। প্রচুর মিলিয়ন মিলিয়ন ডোজ দিতেছে টিকা, কারণ এখানে 33 কোটি লোক, তো বাংলাদেশে ডাবলের চেয়ে কিছু বেশি। এদের টার্গেট হলে সবারই দিবে। তবে খুশির খবর, বাংলাদেশে টিকাটা পৌঁছাইছে এবং সৈয়দপুর আমি গতকালকে দেখছি, আমার ছেলে ডাক্তার ডামুড্ডা সরকারি হসপিটালে, সে টিকা ফেসবুকে দিয়েছিল, এখান থেকে আমি দেখছি। তবে এটা খুবই একটা সুখবর যে বাংলাদেশ অক্সফোর্ডের টিকা নিতেছে এবং আজকে বেশ কিছু কিছু মিনিস্টাররা, মন্ত্রীরা টিকা নিয়েছেন। আমার বড় মেয়ে টিকা নিছে। আপনাদের একটা কথা জানাই, যারা টিকা যেখানে পান দ্রুত নিয়ে নেন। এর কারণ, টিকা নিলে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। টিকা নিলে কেউ মারা যাবে না, কারণ এখানে আমেরিকাতে মিলিয়ন মিলিয়ন মানুষকে টিকা দিতেছে। এ পর্যন্ত কোনো দুঃসংবাদ আসে নাই, খারাপ খবর আসে নাই। আর বাংলাদেশে যে টিকাটা অক্সফোর্ডের নিচে, এটা খুবই ভালো ভালো টিকা। তবে ইন্ডিয়া থেকে যেটা দিছে বিনা পয়সায় 10 মিলিয়ন, আমি এই ব্যাপারে কিছু জানি না। আমি আগের লাইফেও বলেছি যে এই টিকাটা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে পুশ করার জন্য। আমার জানা মতে ইন্ডিয়ায় 100-এরও বেশি কোটি মানুষ, তো সেখানে তাদের এই টিকা প্রয়োজন। সেখানে তারা বাংলাদেশকে 10 লক্ষ টিকা দিছে এবং তারা মায়ানমারকেও দিছে। যাই হোক, যদি ভালো মনে দেওয়া থাকে, আমাদের বন্ধু রাষ্ট্র, বড় ভাই, ধন্যবাদ ইন্ডিয়াকে, ভারতকে। আপনারা আমাদের টিকা দেওয়া সাহায্য করছেন। আজকে আমি এই লাইভে আসার আগে ফেসবুকে দেখলাম বিপি নূর, প্রাক্তন বিপি নূর লাইভে কিছু কথাবার্তা বলেছেন। আজকে যে কথা নূর বলছে সেটা গ্রহণযোগ্য এবং সেটা খুবই ভালো, বিশ্লেষণমূলক। এটা পছন্দ হওয়ার মতো কথা, কারণ আমরা যারা সাধারণ মানুষের উপকার চাই, মানুষের ভালো চাই, আমাদের দাবি একটাই থাকবে, যাতে দেশ ভালো থাকে, মানুষ ভালো থাকে। সবার আগে মানুষ, তারপরে দেশ, তারপরে হবে পার্টি, তারপরে হবে নিজে, আমি। এটা বাংলাদেশে হয় না। এখানে আমিটা দেখে আগে এবং অন্যটা পর। কিন্তু নূর এর আগে যেই স্লোগান দেওয়া যে কথা বলছিল যে আল জাজিরার এই তথ্য মিথ্যা হইলে আমি ফাঁসি চড়ব, এগুলি কোনো কথার মধ্যে না। এগুলো হইল উত্তেজনার কথা, উত্তেজনা ছড়ানোর কথা। রফিক, যাবো, তাড়াতাড়ি বাসায় যাবো, অসুবিধা নেই, আমার গায়ে অনেক কিছু আছে। সবুজ আলম দেখতেছেন, ধন্যবাদ সবুজ আলম। দুলাল খন্দকার, এই দুলাল খন্দকার সবসময় আমি দেখি, কিন্তু আসলে চিনতে পারিনি কোনখানকার দুলাল খন্দকার। খন্দকার একজনকে জানি, সে হলো মাদারীপুরের শিলারচর ইউনিয়নের। এই যে আসতেছে একজন মহিলা, অনেক বয়স্ক, বাজার করে আসলো এই অবস্থার মধ্যে।
এই যে ছোট বাচ্চা নিয়ে বাইরে এসে আমাদের এখানে ঠান্ডা 9 মাস থাকে গড়ে পড়তে, 3 মাস সোনো থাকে। এতেই আমরা মনে করি যে যদি সোনো সবসময় থাকতো তাহলে থাকতাম কেমনে। কিন্তু সাইবেরিয়ার মতো জায়গায় সবসময় ঠান্ডা থাকে, সবসময় সোনো থাকে, সেখানে মানুষ বাইচা। পৃথিবীর আরেকটা জায়গা আছে নর্থ পোল, সাউথ পোল, সেখানে সূর্যের আলো যায়ই না, আবার যখন যায় তখন সারাদিন দিন থাকে। আমার সাথে এখন আছে নুরুল আলম খান খোকন। থ্যাংক ইউ খোকন। সবচেয়ে বড় মজার ঘটনা হইলো, দেখেন একটা কুকুর নিয়ে বাইরেছে। যত ঝড় তুফান সোনো যাই হোক, ওর এই কুকুর নিয়ে বাইর হইতেই হোক, কারণ ওর বাথরুম করাইতে বাইরেতে না, তো ওর ঘরের মধ্যে বাথরুম করে নষ্ট করবে। এই যে গাড়ি চলছে, আসলে এর মধ্যে গাড়ি চলা খুবই রিস্কি ব্যাপার এবং ডেঞ্জারাসও। হয়তো যারা চালাইতেছে আরও সমস্যার মধ্যে আছে, যার জন্য এরা গাড়ি চালাইতেছে। শাহাদাত হাসান আমার সাথে আছেন। থ্যাংক ইউ শাহাদাত হাসান। দেখেন মানুষ কিন্তু হাঁটা চলা বন্ধ নেই, গাড়ি চলতেছে, মানুষ হাঁটতেছে, সব কিছুই চলতেছে। আমি জুয়েলের বন্ধু, জুয়েল নুরুল আলম খান খোকন, জুয়েল আমাদের ভাগনা জুয়েল। নুরুল আলম খান খোকন এবার চন্দ্রপুরের চেয়ারম্যান নির্বাচন। হ্যাঁ, চন্দ্রপুরের চেয়ারম্যান নির্বাচন কিভাবে করব? মানুষের সেবা করতে তো চাইছিলাম, কিন্তু এখন যেই অবস্থা চলছে, আওয়ামী লীগের নৌকা এখন যে ইউনিয়নে ভেসছে, এখানে বাণিজ্য করা হয়, ব্যবসা করা হয়, নিরপেক্ষভাবে হয় না। গত নির্বাচনও সেম হয়েছে, 22টা ইউনিয়নের মধ্যে 2জন পাশ করছে নৌকায়, আর সব ফেল করছে। নির্বাচন মনে নাই নির্বাচন করার ব্যাপারে, তবে এইবার নির্বাচন আমি দেশে থাকবো এটা ফাইনাল, যদি আল্লাহ বাঁচাই রাখে আমাকে আর করোনার টিকা নিতে পারি। এখনো আমি নেইনি করোনার টিকা, একটু অপেক্ষা করতেছি। এখানে আবার যে ক্যাটাগরিগুলি করছে, ভাগ করছে, এই ক্যাটাগরিতে আমরা, বিশেষ করে আমি ফেব্রুয়ারির 15 তারিখের পরে টিকা পাবো। এখানে ইচ্ছা করলে কি টিকা নিতে পারবো না, আর টিকা নয় গরিমসও করতে পারবো না। এত মানুষ বাহিরে হাঁটাচলা করতেছে এবং কতটুকু বাচ্চা নিয়ে হাঁটাচলা করতেছে।
শোনো কয়দিন যাবৎ পড়তেছে না, শোনো আজকে 6টা থেকে পড়ার কথা ছিল, কিন্তু একটু পরে আরম্ভ হয়েছে এবং আজকে 9টায় শেষ হওয়ার কথা, কিন্তু আমার হিসাব মতো আজকে 4টার দিকে হয়তো শেষ হতে পারে। নুরুল আলম খান কখন টিকা টিকা মানে আমি ওই ইসের কথা বলছিলাম, ভ্যাকসিনের কথা। ধন্যবাদ শাহাদাত হোসেন। তবে আমি আসি আর না আসি, চন্দ্রপুর বলতে কোনো কথা না, প্রত্যেকটা ইউনিয়নে যদি ভালো একজন লোক থাকে তবে সাধারণ মানুষ সেবাটা পায়। একজন মন্ত্রী কিন্তু গ্রামের মানুষের জন্য কিচ্ছু করতে পারে না, প্রধানমন্ত্রী গ্রামের মানুষের জন্য কিছু করতে পারবে না, কিন্তু একজন চেয়ারম্যান সে করতে পারে, সরাসরি মানুষের সাথে থাকতে পারে। একজন মেম্বার সে সরাসরি মানুষের সাথে থাকতে পারে। নুরুল আলম খোকন, হ্যাঁ খোকন, আমি নিউ ইয়র্ক সিটিতে থাকি। আমি এখন কুইন্সে আছি, সিটির। নিউ ইয়র্ক সিটি বলতে এখানে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়েন। নিউ ইয়র্ক যেটা নাম সেটা হলো একটা বিশাল স্টেট, সেটা অনেক বড়। আর নিউ ইয়র্ক সিটি এটা একটা সিটি। এটার মধ্যে টুইন টাওয়ার ছিল, যে টুইন টাওয়ার ভাঙা হয়েছে। আবুল বাসার ওয়াচিং, থ্যাংক ইউ আবুল বাসার। সুরজ মিয়া ওয়াচিং, থ্যাংক ইউ। আমার ফ্যামিলিতে যারা আছে এর মধ্যে 2জনকে পাইলাম, আর কারো কোনো খবর নেই। ও আচ্ছা, ওরা তো এলমার্সে থাকে। মিজানুরের কথাটা আমি আসলে বুঝতে পারতাছি না। আপনার মার্কেট রাখি মঞ্জুরুল সাহেব, বাসার সবাই কেমন? হ্যাঁ, আমাদের বাসার সবাই ভালো আছে ইনশাল্লাহ। আমার বাসার সবাই না, আমার ফ্যামিলির যত সদস্য আমেরিকাতে আছি সব সুস্থ আছি, ভালো আছি ইনশাল্লাহ। এবং আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও ইনশাল্লাহ ভালো আছে, সুস্থ আছে, নিরাপদে আছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করতেছেন। তবে এটাই বড় কথা না যে আমাদের হেফাজত করতেছেন, অন্য লোক মারা যাইতেছে। আল্লাহর কাছে একটা দোয়াই করি যাতে কোনো মানুষই মারা না যায়। হ্যাঁ মঞ্জুরুল মনির, আমি ইউপি নির্বাচন বাড়িতে থাকবো, অবশ্যই থাকবো, কারণ অনেক দিন নির্বাচন দেখি না, নির্বাচন দেখতে আসবো। এমডি মারুফ দেখতেছেন, নাসরিন আক্তার দেখতেছেন, ধন্যবাদ মারুফ, ধন্যবাদ নাসরিন আক্তার, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা ঘরে আছেন তারা না বাইরেলেই ভালো, কারণ আজকে বাইরের ঠান্ডাটা বাংলাদেশের ঠান্ডার মতো ভিজা। ওই যে আমার মতো আর একজন ছবি তুলতেছে, ভিডিও করতেছে। যদি জরুরি কোনো দরকার না হয় তাহলে বাইর না হবো। আর একটা ব্যাপার হলো রাস্তা খুব পিচ্ছিল, যার জন্য আমি আস্তে আস্তে হাঁটতেছি। দেখেন এই যে সোনার ভোর, আমি জানি না এই ভিডিওতে কেরম আসে।
এই যে বস্তার মতো যেগুলি দেখা যায় এগুলি হলো বাসাবাড়ির গার্বেজ। এখানে 2 দিন গার্বেজ নেয়। এই জায়গাটায় গার্বেজ নেয় সোমবার আর বৃহস্পতিবার। তাই এখানকার গার্বেজটা রোববার দিন বাইরে ফেলাইতে হয় আর বুধবার দিন বাইরে ফেলাইতে হয়। না, বুধবারে নয়, সোমবার মঙ্গলবারে ফেলাইতে হয়। এখন এই সোনোর জন্য এটা সাসপেন্ড। আজকে কোনো ময়লা পিক আপ হবে না। আর যে গাড়ির পার্কিং, ওই যে একটা সাইনবোর্ড দেখা যায়, আপনার দেখতে পাচ্ছেন কিন্তু আমি জানি না, এরকম লেখা আছে কবে কোনখানে পার্ক করা যাবে যাবে না। এই যে রাস্তা ক্লিনের যে একটা দেখা যায় পি, এটা হলো রাস্তা ক্লিনের সময়। তবে এখন ওই রাস্তা ক্লিনটা সাসপেন্ড করছে সিটি থেকে সোনোর জন্য, কারণ এই গাড়িগুলি এখানে আছে। যদি রাস্তা ক্লিন করতে আসে, এই গাড়িগুলি কোথায় সরাবে আর ক্লিন কি করবে? এখন তো ময়লা নেই, এখন আছে সোনো। এমনি রিয়ান ডালি অনেক সুন্দর দেখা যাচ্ছে। থ্যাংক ইউ বলার জন্যে। আলমগীর হোসেন মামু আজকে কাজে যাও নাই? বাইক আলমগীর তো মঞ্জুরুল লাগছেন। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। ধন্যবাদ মঞ্জুরুল। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবার প্রতি রহমত দান করুন। কারণ এই করোনা ক্লান্তিতে এখন যে সমস্যা চলতেছে, করোনা প্যান্ডামিকের সময় একজন অন্য রোগে মারা গেল, সবাই মনে করে করোনায় মারা যায়, এবং এই করোনায় মারা যাওয়ার অর্থ মানে তাকে সবাই এইভাবে অ্যাভয়েড করে, যেটা দেখলে আসলে কষ্ট হয় আত্মীয় স্বজন, কারণ তারা আসতে পারে না, তারাও এফেক্টেড হবে। তো সবচেয়ে যেটা বড় কথা সেটা হলো করোনার মৃত্যুটা আঘাত করে এসে হার্টে এসে আঘাত করার পরে আস্তে আস্তে হার্টটারে ধরে, অক্সিজেন কমায় ফেলায়। এবং এই যে মৃত্যু, এত কষ্টের মৃত্যু, আল্লাহ সবাইকে মাফ করেন। আল্লাহ যেন আর কাউকে এই রোগও না দেন, এই রোগে মানুষ মারাও না যান। একটু রাস্তার মাঝে যাইয়া দেখবো কি অবস্থা। এই যে দেখেন রাস্তাটা অনেকটা পরিষ্কার, কারণ গাড়ি চলতেছে এবং লবণ দিয়ে গেছে। এবং এই যে দেখালাম আগে একটা ক্লিনিং গাড়ি এসে শ্রমিকগুলি নিয়ে গেছে। আর একটা জিনিস দেখেন এখানে, এই যে দেখেন এই খাম্বাটার সাথে দুইটা জিনিস, এই দুইটা হলো ক্যামেরা। এই দুটো হলো স্পিড ক্যামেরা। যদি কেউ গাড়ি 25 মাইলের বেশি চালায়, তাহলে এই ক্যামেরায় অটোমেটিক টিকিট দেবে, $50 টিকিট। আমার সাথে এখন আছেন মাসুদুর রহমান, আকদ ইনসান, এমডি জহিরুল ইসলাম, সোনোটা এখন কিছুটা কমে আসছে।
আকন ইনসান, থ্যাংক ইউ। জহিরুল ইসলাম, থ্যাংক ইউ। আসলে আমার দেখতে একটু কষ্ট হয়, কারণ আমার চশমার মধ্যে ফোনও লাগা আছে। একটু দেখাই আপনাদের আমার অবস্থাটা। এই যে আমি গাড়ির মতো আমার উপরও সোনো জমছে। তবে আর বেশিক্ষণ থাকা যাইব না। এখন যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই যে এইটা হলো আমার বাসা, আপাতত বাসা এটা 3747। আমি এখানে ঘরে ঢুকবো। ঘরে ঢুকতে হইলে দুইটা দরজা পার হইতে হয়, দুইটা দরজা খুলতে হয়। ওকে, আমি এখন নিরাপদ ঘরের ভিতরে চলে আসছি। এখানে একটু দেখা দেওয়া যায়। এই যে আমি, ও মাই গড, নাহিদুল ইসলাম রাজ দেখতেছেন। তো থ্যাংক ইউ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সেফে থাকবেন, নিজেকে সাবধান রাখবেন, নিজে বাঁচান, অন্যকে বাঁচান। হাত সবসময় ধোয়ার চেষ্টা করবেন, জীবন থেকে দূরে থাকবেন। যারা যারা দেখতেছিলেন, কে এম শহীদুল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমডি তাসলিম, এমডি আসাদ, থ্যাংক ইউ তাসলিম, আসাদ, ধন্যবাদ। আমি আসলে অনেকক্ষণ যাবতই লাইভে ছিলাম। যারা আমার সাথে ছিলেন, যদি দয়া করে এই লাইভটা একটু শেয়ার করেন, তাহলে সবাই দেখতে পারবে যারা দেখে নাই। তো এখন অনেক রাত। এমডি সোহেল মির, থ্যাংক ইউ সোহেল মির। আমি এখন আমার ঘরের ভিতরে আছি, এখন আমার ঘরের ভিতরে আছি। চশমার অবস্থা খারাপ। দেখেন আমার নাকটা বাইরে ছিল, নাকের অবস্থা ঠান্ডায় লাল হয়ে গেছে। থ্যাংক ইউ বন্ধুরা, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। আমি বোধহয় বাংলাদেশের সকালে আজকে আবার একটু লাইভে যাব, কিছু কথা আছে। ভালো থাকেন সবাই, থ্যাংক ইউ।